তুমি কোন দেশে রইলার দয়াল সান, দয়াল সানের গান কর। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে, তোর গান চলবে এভাবে, তুমি কোন দেশে এ রইলার নবী যান, তোমায় না দেখে বাঁচে না আশেকের প্রাণ, তোমায় না দেখে বাঁচে না উম্মতের প্রাণ, তুমি কোন দেশে এ রইলার নবী যান, নবী তোমারও লাগিয়া চিনো না ফিলিস্তিনে, নবী তোমারও লাগিয়া চিনো না ফিলিস্তিনে, মরে পাইতাছে জান্নাতের গান হামাস, মরে পাইতাছে জান্নাতের গান, তুমি কোন দেশে এ রইলার নবী যান। আল্লাহু আকবার। তো কি এর শোনা বন্ধুর গান গাছ, তোর গান হইলে মেজাজ আমার 10.5 টাকার খারাপ হয়ে যায়। আর সত্যি দুজন আছে আর গুড়ালেছি কিল্লে আসত গুম্মার আছে, তুই এমনি দি কবি হুজুর আসি সিনেমারি কবি বুকের বুক ড্যান্স দিয়া কবি দেখছ তুই ম্যাম কর্তবী রহমুল্লাহ তালা ফি রজাতি বারুণের ব্যাখ্যা কি দিছে। তো গান শুন, দেশের গান, দশের গান, সুন্দর গান, যে গানে অশ্লীলতা নেই, হাড়ি যায় সোলাই যায় এড়ি নাই, ঠিক রে? প্রয়োজন হচ্ছে দাদার গান গা। আমার একটা আই লাভ ইউর দাদা আছে, আছে না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, তোরা এমনি রয়েছে তো গাছ শাখা ভাই, আমার লোকের কত তালদার সা, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, আমার মন ভুলায় রে, ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, কোন চুলায় রে আমার মন ভুলায় রে, ও কোন বাকে কি ধন দেখাবে, কোন খানে কি দায় ঠেকাবে, কবি বলছেন কোন বাকে তুমি আমার কি ধন দেখাইবা, তুমি আমার তেলের খনি স্বর্ণের খনি থাকবে না, ডলারের কাছে আমার দায় নন, কোনো দায় নাই, বাংলার জমিন জান্নাতুল বেলাত, এখানে সব নিয়ামত পাওয়া যায়। আল্লাহু আকবার। কবির আহ্বান কোন দিকে দেখেন, কোন বাকে কি ধন দেখাবে, কোন খানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মিলে যে, কোথায় গিয়ে শেষ মিলে যে, ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। কষ্ট হয় এ গানে আমাদের শিক্ষা আছে, দাদার গানটা কেন গাইলাম, আল্লাহ দাদা যে আমল করছে তারে ডবল পুরস্কার দাও কবরে, আমিন কসা যা যা করছে ডবল মারি দিব, আসল লাগছে কোথার কথা।